দিদি এদেরকে ঘোরাতে এনেছে। আরে দিদি আমরা বুঝতেই পারলাম না, তুমি ওদেরকে ঘোরাচ্ছ নাকি ওরা তোমাকে ঘোরাচ্ছে? আহারে কি সুন্দর চারজন শুয়ে আছে। তোদের খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে? তোরা এত সুন্দর ঘুমাচ্ছিস কেন রে? তোদের কি দুষ্টুমি শেষ হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে তোরা ঘুমো, এখন আর তোদের ডিস্টার্ব করছি না। দিদি পেছনে দেখো, ওই যে বড় কুকুর দাদা এসে গেছে। দিদি ওই দেখো লিলিকে নিয়ে পালালো, দিদি লিলিকে নিয়ে পালালো। লিলি কি হতে পারে না? লিলি সব হতে পারে। লিলি জিরাফ হতে পারে, লিলি গোলুমলু হতে পারে, লিলি জানি না এটা কি হতে পারে, লিলি এটাও হতে পারে, লিলি পেঁচাও হতে পারে, লিলি সব পারে। বাপ রে বাপ, দিদি এত মোটা শেকল দিয়ে লিলিকে বেঁধেছো? আরে দিদি তুমিও পারো, এত মোটা শেকল লাগে আমাকে বাঁধার জন্য? আমি তো কিছুই দুষ্টুমি করি না তাও।